এখন আমরা যে ফ্যানগুলো নিয়ে আসছি এই ফ্যানগুলা একদম 100% সাউন্ডলেস। আমরা তো ফ্যান ব্যবহার করছি এতদিন শুধু ফ্যানের স্পিড কমানো বাড়ানো যায়, কিন্তু এখন আমরা ফ্যানের সাথে লাইটের স্পিডও আপনি কমাতে বাড়াতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা ফ্যান দেখাচ্ছি আপনাদেরকে, ব্ল্যাক ডায়মন্ড। দেখেন নিচের দিকে লাইট জ্বলে, ফ্যানের সাথে লাইট জ্বলে, এটা কিন্তু খুব মানে কি বলা যায়, বর্তমানে এগুলো কিন্তু খুব ইউনিক একটা ব্যাপার। তো ব্ল্যাক ডায়মন্ড ফ্যান দেখাবো 4 পাখার, আর এই ফ্যানটা কিন্তু ইন্ডিয়ান, মানে আমরা জানি সচিন টেন্ডুলকার, আপনারা অনেকেই চিনেন ক্রিকেটার সচিন টেন্ডুলকার কিন্তু এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, লুমিনাস ব্র্যান্ডের। ওকে, তো আজকে আমরা এই ফ্যানটা সম্পর্কে বিস্তারিত জানাবো। আমাদের সঙ্গে শামীম ভাই আছেন চিশতি ট্রেডার্স থেকে, নিউ সুপার মার্কেটের নিচতলা 819 নম্বর দোকান। আচ্ছা শামীম ভাই, কি অবস্থা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ। জি, তো এখন যে আমরা ফ্যানটা দেখাচ্ছি এটার আমরা নামকরণ দিছি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড, জি। এর পাতাগুলো হচ্ছিল অ্যান্টিক কালার আর অ্যালুমিনিয়ামের পাতা, আর বডিটা হচ্ছে ব্ল্যাক, এর জন্য এর নাম দেওয়া হয়েছে ব্ল্যাক ডায়মন্ড। আর এটা কিন্তু 4 পাতার ফ্যান, আর এটা কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা আপনাকে আগেই বলে দিচ্ছেন। আর এটা 4 পাতার ফ্যান, আর এটা কিন্তু নিচে লাইটও আছে প্লাস রিমোট আছে। আপনি রিমোটের ধারায় লাইটটাই কিন্তু আলো কম বেশিও করতে পারবেন। ওকে, এবং আলোটাকে কালারটা চেঞ্জও করতে পারবেন। আচ্ছা, এবং 5টা স্পিড দেওয়া আছে, আপনি 1 2 3 5 এই পর্যন্ত স্পিড ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আপনার প্রয়োজন মতো আপনি এটাকে বাতাস বা মানে কমানো বাড়ানো করা যাবে, সিস্টেমটা আপনি করতে পারবেন। এটা রিমোটের ধারাই করতে পারবেন। আর এটা আপনার মধ্যে যে এলইডি লাইটটা ব্যবহার করা হয়েছে এটা হলো 12 ভোল্টের, 12 ওয়াট, আর 3 কালার এলইডি লাইট। এখানে ডাবল বেয়ারিং আছে, 5 স্পিড আছে, আর এটা হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের। হ্যাঁ, আর এটা হচ্ছে সচিন টেন্ডুলকারের ফ্যান, ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ইয়েস, জি। ওকে, তো আমরা হ্যাঁ, এটা কি আর কোনো কালার হয়? না, এটা আপনার কালার একটাই হয়। এখানে যে ছবিতে দেওয়া আছে একটাই কালার। হ্যাঁ, একটাই কালার, রিমোট সহ। আমরা কিন্তু এখন দেখা গেছে ডিজিটাল যুগে ডিজিটালের মতো ব্যবহার করতে হবে, ডিজিটাল জিনিসই ব্যবহার করতে হবে। সেটাই। এখন ডিজিটাল যুগে আপনার যেহেতু ডিজিটাল রিমোট ফ্যান আসছে বা লাইট সহ ফ্যান আসছে, অবশ্যই আপনার এগুলোই ব্যবহার করা উচিত। ওকে, অবশ্যই। ঠিক আছে, আমি ফ্যানটা আপনাকে অন করে দিলাম। এখন আমি আপনাকে 1 স্পিডে দিতেছি। এই দেখেন, এখন হলো 1 স্পিড, এরপরে 2 স্পিড, 3 স্পিড, 4 স্পিড, 5 স্পিড। ওকে, লাইটটা জ্বালিয়ে দিলাম। লাইটের কালার গুলো আমি চেঞ্জ করি, এই একটা কালার, এই একটা কালার, এখন অফ, এই একটা কালার। দেখেন ফ্যান কিন্তু মনে হচ্ছে আস্তে ঘুরতেছে। জি, আমরা ফ্যান কিন্তু অনেক জোরে ঘুরতেছে এবং অনেক বাতাস হচ্ছে। আপনারা হয়তো ক্যামেরার মধ্যে দেখতে পারতেছেন যে আস্তে আস্তে ঘুরতেছে, ফ্যানটা কিন্তু নাচতেছে। এই যে লাইট কিন্তু আপনার আলো কম বেশি হচ্ছে, আপনি দেখেন এখন কিন্তু ফুল আলো, এই যে আলোগুলো কমতেছে। আচ্ছা। আর ফ্যানটা কিন্তু আপনি দেখতেছেন সবাই কাঁপতেছে, কিন্তু কেন কাঁপতেছে? আমরা কিন্তু উপর থেকে একটা রডের ধারায় ফ্যানটা ঝুলানো হয়েছে। আপনি যখন সিলিং এটাকে ঝুলাবেন, চুল পরিমাণ ফ্যানটা কাঁপবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এই ফ্যানগুলো ব্যবহার করি একদম সাউন্ডলেস, মানে বাতাসের কোনো শব্দ নেই, শব্দই পাবেন না। ফ্যানের কোনো না কোনো শব্দ থাকে, আমরা যে নরমাল ফ্যানগুলো ব্যবহার করে থাকি। এখন আমরা যে ফ্যানগুলো নিয়ে আসছি এই ফ্যানগুলা একদম 100% সাউন্ডলেস। আপনার কোনো সাউন্ড হবে না, প্লাস আপনার রুমে এখন কোনো লাইট লাগবে না। আপনি ফ্যান লাগালে লাইটের কাজ করবে, এটা ডিম লাইটের কাজও করবে, লাইটের কাজও করবেন। বলবেন কিভাবে? এই যে দেখেন লাইটের আলো কিন্তু বাড়তেছে। আবার আপনি কমাতে পারবেন আপনার মতো করে, আপনি রুমে আলো কম বেশি করতে পারবেন এবং কালারটাও চেঞ্জ করা যাবে। এই দেখেন, একটু লাল টাইপের কালার চাচ্ছেন, সেটা আপনি করতে পারবেন এবং কালারটাও কমাতে পারবেন। আচ্ছা, সুন্দর। আমরা তো ফ্যান ব্যবহার করছি এতদিন শুধু ফ্যানের স্পিড কমানো বাড়ানো যায়, কিন্তু এখন আমরা ফ্যানের সাথে লাইটের স্পিডও আপনি কমাতে বাড়াতে পারবেন। আচ্ছা, মোটর যে আছে ভেতরে, এটা কি কপার মোটর? 100% কপার মোটর, রোলার মোটর, যার কারণে, এবং ডাবল বেরিং, ডাবল বেয়ারিং দেওয়া আছে, যার কারণে এটা ফ্যান 100% সাউন্ডলেস। ওকে, আচ্ছা এখন বলেন আমাকে যে মোটরের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন? আমরা এই মোটরের গ্যারান্টি দিচ্ছি 5 বছর।
5 বছরের মধ্যে যদি মোটরটা পুড়ে যায় আমরা সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ করে দেব। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। টোটাল ফ্যানের ওয়ারেন্টি পাবেন 12 বছর। আচ্ছা আচ্ছা, 12 বছরের মধ্যে যদি আপনার ফ্যানটা কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দেব। ওকে, 12 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় ফ্রিতে সার্ভিস পেয়ে যাবেন। আচ্ছা শামীম ভাই, এখন আপনি আমাকে বলেন যে এই ফ্যানটা যদি আমার বন্ধুরা কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কত রাখবেন? এটার মূল্য আমরা বড় মতোই পাইকারি মূল্য দিচ্ছি। অনেকেই ভাবেন লাইট সিস্টেম, এখন আর রুমে লাইট লাগাতে হবে না, 4 পাতার ফ্যান প্লাস ব্ল্যাক ডায়মন্ড, এটার মূল্য কত যেন হবে। ভাই আমরা দিচ্ছি ফ্যানের উপর ধামাকা অফার। এই অফার উপলক্ষে এটার মূল্য দিচ্ছি মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকা। আচ্ছা, তো যারা আসলে চমৎকার এই ব্ল্যাক ডায়মন্ড ফ্যানটা নিতে চান অবশ্যই 15,500 টাকায় পেয়ে যাবেন। আর যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে সিসি ট্রেডার্সের অ্যাড্রেসে। আপনারা যারা আসলে নিতে চান অবশ্যই ফোন করতে পারেন, ঢাকার বাইরে অথবা প্রবাসে যারা আছেন তারা ফোন করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে তো আপনারা দিয়ে থাকেন। আচ্ছা, তো চমৎকার এই ফ্যানটা যারা নিতে চান অর্ডার করতে পারেন, নিউ মার্কেটে চলে আসতে পারেন, নিউ সুপার মার্কেটে এসে কিন্তু 819 নম্বর দোকানে চলে আসতে পারেন, অথবা ফোন করে যোগাযোগ করতে পারেন তাদের দোকান যদি না চিনতে পারেন। তো আজকে পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।